Assalamu alaikum viewers, welcome to Your Life in the UK. My name is Habib Mirza. Welcome on this great and momentous day. Today, of course, is the starting of the World Cup, for those of you who know. So anyone who is watching us, I assume there must be at least one, probably my mother. Thank you, okay, whoever's watching us. Everybody else, I'm assuming, are watching football. If you're not watching football, please do watch, because we have some very interesting updates for you today. And more importantly, you can flick channels. Watch the World Cup and then watch us and vice versa. That'll be good. Before I introduce my guests, what I will do, I will pass you over to Mr. Litton, who will introduce the format for today, and we'll take you from there, okay? Over to you. Thank you. Thank you, Habib bhai. Habib bhai, I mone kori je World Cup. Eto to life in the UK ri part. Eta ekta football pagol jati. Sudharang World Cup poreo aajke to 9ta porjonto World Cup cholakalin shomoye shudhu opening program, so er fake fake onek interesting onek kichu dekhar jonno oneke click click korbe. Tobe your life in the UK jara niyomito darshok tara jara amader shonge achen ebong jara ajke join korechen notun kore tader shobaike shubhechha janiye shuru korchi ajker onushthan. Ebong your life in the UK shudhu UK life in the UK ebong isol sankranto proshnoguloi amra beshi ahoban kori ebong eti ei bishoygulo critical je bishoygulo ami goto soptahe Brussels e giyechi shekhane sobcheye boro byapar dekhechi je 700 MP er moddhe 300 er beshi MEP eshe geche ebar European Union e jekhane anti migrant party gulo represent kore. Sutorang it would be a big issue for United Kingdom and Europe as well. So এটা ইউর লাইফ ইন দ্য ইউকে এর আরেকটা বড় ইস্যু, এবং এটা একটা পার্ট অফ লিগেসি লাস্ট কাপল অফ ডিকেডস যেভাবে অ্যান্টি মাইগ্রেশন পলিসিস অ্যাডপ্ট হচ্ছে ইউকেতে। সো প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে আরও কিছু আপডেট থাকবে, এবং আপডেট নিয়ে এসছেন আমাদের আমাদের আইনজীবী প্যানেল মেম্বার এবং গেস্ট আপনাদের সবার পরিচিত মিস্টার নাশিদ রহমান। নাশিদ, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো আছেন? থ্যাংক ইউ ভেরি মাচ। আপনিও খেলার পাগল একজন মানুষ, কিন্তু ইওর লাইফ ইন দ্য ইউকে ডাকে চলে এসেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমার পাশে আছেন রাশেদুজ্জামান, আপনারা জানেন তিনি ইসল এবং ড্রাইভ লাইফ ইন দ্য ইউকে সহ স্কিল রিলেটেড ফিল্ডে একজন ট্রেইনার এবং একজন রাইটার। রাশেদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে জয়েন করার জন্য। হাবিব, আপনার আপডেটগুলো দিয়ে আমরা শুরু করি। ওকে, ফার্স্ট আপডেট, আমি মনে করি আমরা সবাইকে উচিত আলাপ করা অবভিয়াসলি ইএমডিকিউ। সবাই জানে ইএমডিকিউ সামান্য সমস্যা চলতেছে দ্য মোমেন্ট। দের আর সাম ইস্যুস, দের আর সাম কলেজেস উইচ হ্যাজ স্টপ ডুইং ইএমডিকিউ কোয়ালিফিকেশনস, সাম হ্যাভ মিনিমাইজড ইট। অ্যাকর্ডিং টু ইএমডিকিউজ ওন লাইন, মানে ইএমডিকিউ তারা নিজের সময় বলছে যে আমরা জানি আমরা একটু সামান্য একটু সমস্যা চলতেছে, সমস্যা মারাত্মক সমস্যা নয়, মোর ইম্পর্টেন্টলি ইউকেবিএ আমাদেরকে কোনো আপডেট দিছে না। বাট আমরা মনে করি ইফ ইউ wait for about a week or two with EMDQ qualifications is better for you, otherwise your application can be delayed. Eta mane tara kono criminal offense ba kono malpractice kichu korche na, but because it's ongoing pending investigation, eta mane etu on hold rakha uchit. That's the key thing. Abe bekhane dutu jinish amke share kori. Ekta hocche EMDQ ebong Trinity dujon awarding body email koreche stakeholder er kache. EMDQ kintu email e boleche je tader ongoing fraud and criminal investigation cholche tader biruddhe na, tader ekta test provider er bipokkhe, এবং বেশ কিছু হোল্ড করে রেখেছে, তারা কিন্তু স্বীকার করেছে। আর ট্রিনিটি বলেছে যে হোম অফিসের একটা বড় শেখা আসতে যাচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য, নাথিং টু ডু উইথ আদার টেস্ট, এটা মাইগ্রেন্টদের জন্য, সেটেলমেন্টের জন্য, ন্যাচুরালাইজেশনের জন্য যে টেস্টটা আছে সেটার জন্য আসতেছে, ইজ নাথিং টু ডু উইথ ট্রিনিটি। তাহলে ট্রিনিটির যারা ছাত্র ছাত্রীকে আশ্বস্ত করেছে, তাদের প্রোভাইডার থেকে আশ্বস্ত করেছে যে আমাদের অসুবিধা নেই, আর ইএমডিকিউ আশ্বস্ত করতে যে আরও সন্দেহ উদ্রেক করে দিয়েছে কি হচ্ছে কি হতে পারে। আমার প্ল্যানটা যখন জিজ্ঞেস করে, আমি বলছি ইএমডি তুমি পরীক্ষা দিও না, আমি চাবো আমার প্ল্যান একটু হোল্ড করে রাখো। ডিফেন্স হোক এন্ড অলসো ইউ আর দ্য ওনলি, আপনি তো একা নাই, অনেক ইউ নো ইমিগ্রেশন অ্যাডভাইস ইজ সেম অ্যাডভাইস দিট ইজ ফর আ লট অফ পিপল, দ্যাটস দ্য ফার্স্ট থিং। এন্ড সেকেন্ড থিং ইজ ওয়ার্থ রিমেম্বারিং, আমরা গিয়ে আজকে ফর এক্সাম্পল উই গট দ্য লেটার ফ্রম দ্য হোম অফিস ফর টু অর থ্রি অফ আওয়ার ক্লায়েন্টস, ইট ভেরি সিমিলার লেটার্স, এন্ড সবটি বলতেছে বিকজ অফ দ্য অনগোয়িং ইনভেস্টিগেশন উইথ ইএমডিকিউ দেয়ার ইজ অ্যানাদার টিয়ার of investigation, another tier of checks imposed. এটা মানে তারা আরো চেক করবো। আমার প্রবলেমটা হচ্ছে এরকম, এক ক্লায়েন্টের এডুকেশন প্রোভাইডার আমাকে চ্যালেঞ্জ করে বললো আপনি কেন একে মানা করছেন, আপনার লিগাল বেসিসটা কি? আমার উত্তরটা ছিল কিন্তু বেস্ট ইন্টারেস্ট অফ দ্য ক্লায়েন্ট, আমি কিন্তু শুধুমাত্র ইমিগ্রেশন রুল, আমি পারিপার্শ্বিক অবস্থা দেখবো। আমি দেখেছি যখন বাংলাদেশের সিটিএন গিল্ডেরটা সাসপেন্ড করা হয়েছিল, আমার হাজার হাজার ক্লায়েন্ট ভুগেছে, রিফিউজ হয়েছে, তারপর যখন প্রজেক্টটা এখন অনেকে হোল্ড করে রেখেছে, অনেকটা ডিফিউজ হয়েছে। আমি এই উদাহরণটা দিয়ে আমি কিন্তু আমার কমন সেন্স থেকে বলছি, এটা কিন্তু লিগ্যাল কোনো জিনিস নেই। সুতরাং এইখানে যদি কেউ বলে যে আমি প্রোভাইডার আমারটা হবে,
আমারটা অফ কোয়েলে আছে, আমাদের কিন্তু বলা কিছু নেই। লেট মি আস্ক ইউ অল এ কোয়েশ্চন, সবাই, নট জাস্ট ইউ, লেট মি সবাই একটা জিজ্ঞেস করি একটা কোয়েশ্চন। সবাই তো জানি টোয়েক ইজ নাও গন, ওকে, দে হ্যাভ নট অনলি গন, ইজ বিন অ্যাবলিশড ফর ফ্রম উইথ আ পার্লামেন্টারি অ্যাক্ট, সিটিং কিউস, দে হ্যাভ উইথড্রোন দ্য লাইসেন্স অ্যাজ অফ সেপ্টেম্বর আই বিলিভ, দে উইথড্র দ্য লাইসেন্স ফর কোয়ালিফিকেশনস, which you must know. So that means there's no TOEIC, no sitting guilds. না সিটিং লিস্ট নাই এখন বলেন না যে ফিউচারে এটা থাকবে না, এরকম একটা সম্ভাবনা আছে। সো হোয়াট উইল হ্যাপেন সিটিং গিল্ড থেকে একটা, হাবিব ভাই আপনি যদি অ্যাপেন্ডিক্স ওটা দেখেন, অ্যাপেন্ডিক্স ওটা আপনি কি দেখবেন, কেমব্রিজের বহু বহু জিনিসগুলো লিস্ট করে দিয়ে দেওয়া আছে। এক, দুই নম্বর আইএলটিএস কিন্তু কেমব্রিজের মধ্যে, পিয়ারসন্স ওখানে আছে। আপনি যেটাকে দেখবেন যে অনলাইন ভেরিফিকেশনের দিকে যাচ্ছে, তারা ওইগুলোকে রাখবে, অন্যগুলোকে রাখবে না। এক, দুই নম্বর যেখানে আপনার এক্সটার্নাল এক্সামিনার আসে তাদেরকে তারা রাখবে, ইন্টারনাল ভেরিফায়ার, ইন্টারনাল এক্সামিনারকে তারা হয়তো রাখবেন না। কারণ যতগুলো আপনার জালিয়াতি হচ্ছে, যতগুলো প্রতারণা হচ্ছে, যতগুলো সংঘবদ্ধভাবে সিন্ডিকেটভাবে হচ্ছে, এবং প্যানারোমা সহ অন্যান্য আন্ডার কভার জার্নালিস্ট কিন্তু এটাকে আপনার ই করছে, এটা কিন্তু হোমোবেস ধরতে পারে না, তাদের মেকানিজম নেই, তাদের কোনো পদ্ধতি নেই। সুতরাং তারা এই স্ক্যান্ডাল থেকে বাঁচার জন্য ওইদিকে যাবে। ওকে, how about you, what do you think, little bit apnaki, and also your opinion, not just as a person in the community, also as a, you know, teaching training center, you know, what are your thoughts on the same matter? Yeah, I think sobche important update hocche recently amra UKBA amra ekshomoy ami ekshomoy jokhon ETS er jokhon tar external diye porikha nito tokhon amra 7-8 por porikha niyechhilam ebong protibari external chilo ebong sundor bhabe tara porikha niyeche ebong উই আর স্যাটিসফাইড যে কমপ্লায়েন্সগুলো কাজ করছিলো ঠিক মতো। সেরকম আমি গত 3 সপ্তাহে 3 জন ছাত্রের ইয়ে পেলাম ইউকেবি এর কাছ থেকে, এবং তারা সেটা কনফার্ম করছে যে এরা পরীক্ষা দিয়েছে কি না। আচ্ছা, তো হোয়াট এভার ইট ইজ, আমরা সেটা রিকনফার্ম করেছি যে তারা পরীক্ষা দিয়েছে, এবং এর মধ্যে 2 জন কিন্তু ডিটেনশনে ছিল, এবং এটা তারা প্রাইমারি স্পেকুলেশন, প্রাইমারি যেটা ইনভেস্টিগেশনে তারা বলছিল যে তারা ভয়েস মিলছে না, কিন্তু পরবর্তীতে তারা 3 জনই যা আমরা যখন কনফার্ম করলাম, তারপরে সেটা ওরা চেক করে তারা কিন্তু স্টুডেন্টদেরকে তারা কিন্তু রিলিজ করেছে। এবং সেখানে এখানে 2 ব্যাপার হতে পারে, এক হতে পারে যে তারা তাদের যে কমন যে টেমপ্লেট টাইপের চিঠি, সেখানে ইটিএস সম্পর্কে যে চিঠিটা তৈরি করেছে সেখানে সবাই স্বীকার হচ্ছে, এরকম একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে তাহলে যদি আমরা কনফার্ম করার পরে তারা যেহেতু কণ্ঠ মিলে গেল কীভাবে। আচ্ছা, এবং লয়ার কিন্তু বলেছে যখন লয়ার যখন আর্গুমেন্টে যাচ্ছিল তখন কিন্তু হোম অফিস ওখানে রেসিস্ট করেনি, তার মানে তাদের আগের আর্গুমেন্টই রাইট ছিল না। আচ্ছা, তার মানে এটা একটা বড় ইন্ডিকেশন। আমি কেন বলছি যে ইটিএস এর মাধ্যমে অনেক স্টুডেন্ট অনেকে ইমিগ্রেশনে বিশেষ করে সেটেলমেন্টও দাখিল করেছেন, তারা যদি কেউ এরকম ভুলভ্রান্তি হয়ে থাকে এবং তারা যদি সাবমিট না করে থাকেন অথবা সাবমিট করে থাকেন, লয়ারের সঙ্গে কথা বলুন, কেউ যদি ভুলভ্রান্তি করে থাকেন তাহলে সেটা কীভাবে রেক্টিফাই করা যায় অথবা রিমেডি কী, আমি অবশ্যই নাসিরকে সেটাও বলতে চাইব হাবিব ভাই, এটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ অনেকেই কেউ যদি লেখাপড়া হয়তো করেন নাই, হয়তো 20 বছরের ব্রেক হয়ে গেছে, এখন সে একটু সহজ সরলভাবে একটা বিয়ে করে এসছে, নানা রকমের, তো এটা অনেক সময় হিউম্যান যে ডিমান্ড অথবা কোনাকুনি যাওয়ার টেন্ডেন্সি, সেখানে কারো কারো ভুল হয়ে যেতে পারে, কিন্তু এটা লিগালি মার্জিটা রিমেডিটা কি, ইটস এ অফেন্স অলসো, ইট ক্রাইম। অফকোর্স, থ্যাংক ইউ ঋষি ভাই, বিফোর কাম টু, লেটস টেক ওয়ান কল এন্ড উইল কাম ব্যাক, ওকে? সো মাই ফার্স্ট কলার ফর দিস ইভিনিং অন দিস মোমেন্টাস ডে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আপনার কোশ্চেনটা কি? এখন সে পাশে স্লিপ পাইছে কিন্তু সার্টিফিকেট এখন আসতে সময় লাগবে, তো এখন কি স্লিপটা নিয়ে কি অ্যাপ্লাই করা যাবে নাকি? আপনাকে সেম ডে সার্ভিসে অ্যাপ্লাই করবেন? আপনি যদি দিতে না পারেন তারা তো একদিনের ভিসা দিবে না, তারা বলবে তোমারটা আমি ধরে রাখলাম, তোমার যদি 3 দিন পর আসো তুমি আমাকে পাঠাও, আমি 5 দিন পর ভিসা দেবো, 3 সপ্তাহ পর আসলে আমি 6 সপ্তাহ পর দেবো, 3 মাস পর আসলে 5 মাস পর দিব। সুতরাং আপনি একদিনের টাকাটা যেটা দিচ্ছেন, আপনার 400 পাউন্ড তো এক্সট্রা দিতে হচ্ছে, 400 পাউন্ড আপনি অলরেডি দিয়ে দিয়েছেন, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতেন না।
কিন্তু আপনাকে তার আগে বলে দিয়েছে তোমার সব ডকুমেন্ট তোমার কাছে না আসলে তুমি অ্যাপয়েন্টমেন্ট নিও না। আপনি ওখানে এগ্রি করে টার্মস এন্ড কন্ডিশনে এগ্রি করে বুক করেছেন, আমরা পড়ি না, আপনিও পড়েন না, আমিও পড়ি না, আমি অনলাইনে যত করে বাজার করি আমি পড়ি না, আমাদের টেন্ডেন্সি। ইমিগ্রেশনের ক্ষেত্রে আল্লাহর আস্তে একটু পড়বেন, তার মানে হয় কি আপনার এই বিপদটায় পড়বেন। আপনার যেটা হবে, আপনি অ্যাপ্লিকেশন রাখবে, আপনি কভারিং লেটারে বলে দেন যে তাদের অঙ্গীকার করেছিল, তারা দিবে, দিতে পারেনি, আমি পাওয়ার সাথে সাথে তোমাদের দিয়ে দেবো, অনুগ্রহ করে তোমরা অ্যাওয়ার্ডিং বোর্ডের সঙ্গে যোগাযোগ করে আজকে দাও, যদি না দেয় ধরে রাখলে পরবর্তী সময় যখন আপনি অ্যাওয়ার্ডটা পাঠিয়ে দেবেন তখন তারা দিয়ে দেবে ইনশাআল্লাহ। বিষয়টা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ হাবিব ভাই। এই জিনিসটা ইদানিং খুব বেশি হচ্ছে, ইদানিং খুব বেশি হচ্ছে। আজকে একজন ছাত্র আসছেন, তাকে তিনবার ডেট দিয়ে পরীক্ষা নেয়নি, ওভারস্টে হয়ে গেছে ছাত্র, আচ্ছা জীবনের তোরা শেষ, তার 28 দিনে বেশি হয়ে গেছে, এই বলেছে সেই বলেছে, সে বিশ্বাস করেছে, এখন সে কান্নাকাটি করলে আমি কিছু করতে পারবো না। বা ছাত্র আমার এটা পাইছি সমস্যা, যেটা তারা অনেক ছাত্র তাদেরকে ডিলে করে, ফার্স্টলি তারা ডিলে করে, তারা সহজ একটা পথ চুকায়, প্রথম যে সময় সহজ পথ না পায় দেন দেখাম ঠিক আছে, তারা বেসিক্যালি অলমোস্ট রিলাকটেন্টলি তারা ট্রিনিটি বা কেমব্রিজ পরীক্ষা করে, না দে রিয়েলাইজ দে হ্যাভ টু, অ্যান্ড উইভ ফাউন্ড অ্যান ইনক্রিজ ইন স্টুডেন্ট নাম্বার্স, বাট দ্য রিয়ালিটি ইজ আ লট অফ দ্য স্টুডেন্টস আর নট গোয়িং টু পাস দ্য এক্সাম। মানতে হবে 2008-9-10 সালে ইকোনমিক মাইগ্রেন্টার ছাত্র হিসেবে দেশে এসেছেন, তারা প্রকৃত ছাত্র নয়, তারা অর্থনৈতিক কারণে এসেছে, তারা এখনও কাজ করছে, তারা ধরলাম 6 মাসে একটা দিন সময় দেয় আমার ভিসা বাড়াতে কী হবে এটা জানার জন্য, আচ্ছা তার নিজেরাও জানা না, ইগনোরেন্ট। তার খালাতো ভাইয়ের মামাতো ভাই 4 বছর আগে যেই নিয়মে করছে সে মনে করে আজকেও সেই নিয়ম আছে, সুতরাং আমি তো তাকে দোষ দেবো না, কারণ তিনি তো ইমিগ্রেন্ট, ইকোনমিক মাইগ্রেন্ট, তিনি আইদার দুবাই যেতেন বা মালয়েশিয়ায় যেতেন যে কাজ করতেন, সেখানে না যেখানে চলে এসেছেন যেটা হচ্ছে যে চাচা আপন পরাণ বাচ্চা, আপনি কলেজের মালিক আপনার কিছু হবে না, আমি আইনজীবী আমার কিছু হবে না, মোর বই ছাত্র এবং আমি ভাবি যেটা এই যে ইটিএস যখন সহজভাবে ছাত্রদের, ইটিএস একটা আমেরিকান একটা কোম্পানি যারা টোফেলের মতো পরীক্ষা যারা কন্ডাক্ট করে, তারা ইটিএস এর ব্যাপারে, ইটিএস ইউকের ব্যাপারে তারা অত্যন্ত রিলাক্টেন্ট ছিল এবং প্রথম 1-2 বছর তো তারা কমপ্লায়েন্স বলে কিছুই ছিল না। তো এখন এই যে শত শত হাজার হাজার ছেলে মেয়ে, এদের এরা এরা কী হবে, এদেরকে তো সরাসরি এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে এবং ওখান থেকে তুলে দিচ্ছে যে ইয়ে থেকে, এখন এটা লিগাল কনসিকোয়েন্সটা কী এটা, অথবা লিগালি এটা কীভাবে কাভার আপ করবে? বারবার বলি কেমব্রিজ কলেজ অফ লার্নিং এর লিগাল কনসিকোয়েন্স কি, 8 থেকে 10 হাজার ছেলে 320 রিফিউজ হয়েছে, তাদের জীবনে আর কোনো ভিসা হচ্ছে না, বউ বাচ্চার ভিসা হচ্ছে না, 10 বছরও হচ্ছে না, জীবনের তরে তারা শেষ, তাদের মালিকের কিছু হয়েছে, হয়নি, ক্রিমিনাল চার্জ এসেছে, আনেনি, তাদের ওই টাকাটা উদ্ধার করেছে, যে মামলায় এনে মামলায় বলা হয়েছে যে 3 থেকে 5 হাজার পাউন্ড নিয়েছে, 8 হাজার লোকের যদি 3 থেকে 5 হাজার পাউন্ড, আপনি 3 হাজার ধরেন কত হয়, আমি গুণ করে মাথায় এখনো আসতেছে না কত মিলিয়ন হবে। এরকম ঘটনা তো আগেও ঘটেছে যে পিএসডব্লিউর ক্ষেত্রে, পিএসডব্লিউর ক্ষেত্রে ক্যামব্রিজ কলেজ লার্নিং এর কথা বলছি। ওকে ঠিক আছে, উইল কাম ব্যাক, ইটস ভেরি শর্ট, লেটস টেক ওয়ান মোর কল। ওকে, মাই নেক্সট কল ফর দিস ইভিনিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনার কোশ্চেনটা কি ভাই? জি আমার প্রশ্ন ছিল যে, একটা প্রশ্ন হলো যে এই এমডিকিউ সার্টিফিকেটটা কি হবে, কি হবে কিনা এটা জানার জন্য আর কি। আসলে ভাই আপনি কবে পরীক্ষা দিয়েছেন? জি আমি তো 1 সপ্তাহ আগে সার্টিফিকেট পেয়েছি আর কি। পরীক্ষা কবে দিয়েছেন? আপনার প্রথমে শিওর হতে হবে যে এই এডুকেশন প্রোভাইডারটা ভালো, তিনি তদন্তের আন্ডারে নেই, তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশন চলছে না, সুতরাং আপনি যদি গুড রেজাল্ট দেন এবং আপনার যদি যোগ্যতা থাকে আপনার ভয় পাওয়ার কিছু নেই। আজকে যদি কাউকে বলা হয় যে ওনার বাড়ি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সব মানুষ খুনি না, নারায়ণগঞ্জ সব মানুষ অপরাধী না, অনেক ভালো মানুষ আছে আমাদের রাশেদ সাহেবের বাড়ি নারায়ণগঞ্জ। আপনি যদি অরিজিনাল ছাত্র হন, আপনি যদি পাশ করেন, আপনি বাঘের মতো লড়াই করবেন। আমি একটা জিনিস বলি, আল্লাহ না করুক কোনো কারণে যদি আপনি জেনুইন ছাত্র না রিফিউজ করেন, আমি আপনাকে বলবো জুডিশিয়াল রিভিউ করেন। আপনার মতো একটা ছাত্র আমার দরকার যাতে সরকারের এই অবৈধ ডিসিশন গুলাকে চ্যালেঞ্জ করতে পারে। আপটন পার্কে একটা অসাধু ব্যবসায়ী একটা ছেলের
চক্রান্তের কারণে হাজার হাজার ছেলে মারা যেতে পারে না। ইএমডির সব পরীক্ষার্থীরা চোর না, জোচ্চোর না, তারা সিন্ডিকেটের পার্ট না, ভালো অনেকেই আছে। সুতরাং আপনার যদি মনে জোর থাকে, আপনি যদি প্রকৃত ইংলিশ বলতে পারেন এবং আপনি যদি পরীক্ষা দিয়ে পাশ করেন, বডি চেঞ্জ না করেন, এই গলাকাটা পাসপোর্টের মতো, ভয় পাওয়ার কিছু নেই, কিছু নেই। এবং আর যদি আপনি জালিতি করে থাকেন, আমি বলবো ভয় পাওয়ার কারণ আছে। না, কিন্তু এক্ষেত্রে উনি প্রিভিলেজ পাবেন কিনা যদি এমডি যদি ক্যান্সেল হয়ে যায়? না, পাবেন না। যদি জুডিশিয়াল রিভিউ না করে পাবেন না, ফুল স্টপ। না, কিন্তু উনি পাবেন না, এমডি কারণে। বাট এমডি ক্যান্সেল করতে পারবো না, মানে ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ডু ইট নাও, ইট হ্যাজ টু বি এ গ্রাজুয়াল প্রসেস। তার কইতে পারে, ফর এক্সাম্পল, আমি ভাই যারা ফেল করে আছে তাদের জীবনে কি হবে? আজকে আমার যে ক্লায়েন্টদেরকে হোল্ড করে রেখেছে ফার্দার টু দ্য ক্রিমিনাল সিস্টেমের কারণে, তারা কি একটা টাইম এলাও করবে না যে যদি রিয়ে করা হয়? কারণ তুমি তো এটা এটা হচ্ছে ইউকেবিএ, তুমি প্রোভাইড করেছো, তুমি এদেরকে অ্যাপ্রুভ করেছো এবং আমি পরীক্ষা দিয়েছি, আমি তোমার লিস্ট দেখেই পরীক্ষা দিয়েছি। এখানে ভাই হাজার হাজার কলেজ রিভক হয়েছে, তাদের ছাত্ররা এটা নিয়ে জুডিশিয়াল রিভিউ করেছে যে আমার দেশে তো যায় নাই। হ্যাঁ, যেমন যেমন টুয়েক অথবা টুয়েকের টুয়েকটা আমরা জানি যে টুয়েকটা যে বন্ধ করছে দুই মাস আগে, তারা এখনো কিন্তু বন্ধ হয়নি, এখনো আছে, বাট আমরা জানি যে সে এটা অন ইস্যু আছে, তারপরে কিন্তু ভিসা হচ্ছে না সিটিএন গিল। আমি এই কথাটাই বলছি যে কেউ জুডিশিয়াল রিভিউ করে না কেন, এটাকে চ্যালেঞ্জ করতে হবে। তো এটা লোয়ার কোর্টে হবে না, আপাতত হবে না, ভেরি এক্সপেন্সিভ। আমার 10,000 লোক যদি সাফার করে, আমার একটা লোক নাই করার জন্য, আমরা একটা লোককে চাই। অনেক লোকের চিন্তা করবো 1,000 বা 2,000 পাউন্ড, ইটস নট 1 or 2,000, 20, 30, 40,000 pounds, এটা লোক লম্পস করবো, চিন্তা করবো আমি আবার অ্যাপ্লাই করবো, আবার অ্যাপ্লাই করে আমার পয়সা কোটিতে 200 বা 300 টাকা। তাহলে হবে কি, এই সাধারণ মানুষটা মারা যাবে। কারণ হচ্ছে কি, একটা কলেজের মালিক যখন 4 মিলিয়ন পাউন্ড জালিয়াতি করে পেয়ে যায়, তার মধ্যে সিপিএস কোনো মামলা করে না, কারণ কি, সে জানে কিউসি দেবে, আর সিপিএস একটা 3 বছরের প্র্যাকটিসিং ব্যারিস্টারকে দিবে, ওরাই দেবে ব্যারিস্টার সাহেব, কারণ উনি খরচ করবেন, সিপিএস মামলাই করে না। আমি সেটাই বলছি যে এইখানে কিন্তু সর্ষের মধ্যে ভূত আছে। সরকার কিন্তু সিন্ডিকেটের কথা বলছে, চরম ব্যবস্থা নেবে বলছে, ধরছে চিনুপুটিকে, ভিক্টিমদেরকে কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে, পারপিট্রেটর এবং ক্রিমিনালকে শাস্তি দেওয়া হচ্ছে না। না, এটিএসসির স্টুডেন্টদেরকে ধরে নিয়ে সোজা ডিটেলশন দেন এয়ারপোর্ট। হ্যাঁ, এখন এখন বলছে যে এখন হয়তো টেমপ্লেট করে দিয়ে দিচ্ছে যে তোমার মিলছে না, টেটে তো মিলছে না, তুমি যেদিন ধরলে তার পরের দিন কিভাবে, কারণ আমেরিকা থেকে রেকর্ডিং আনাতে হয় এবং মিনিমাম 3 to 5 working days, তাহলে তো তারপরে বলে যে রিটার্ন ফর্ম আইটা কন্ঠ মিলছে না। আমার কোশ্চেন তো ওখানেই, এখানে জুডিশিয়াল রিভিউর কোশ্চেন যে তুমি কেন এই প্রেজুডিস ডিসিশনটা নিচ্ছ, তুমি কেন ধরে নিচ্ছ প্রমাণ ছাড়া যে আমি দোষী। বাট বাট পয়েন্ট ইজ, উই নিড সামওয়ান, এটা সাহস লাগে, এটা লোক সাহস না হলে করতে পারতো না, প্লাস পয়সা লাগে, এন্ড দেন অ্যাট দ্য এভারেজ মাইগ্রেন্ট হুজ লুকিং ফর দিস অ্যাপ্লিকেশন ডাজন্ট হ্যাভ দ্যাট কাইন্ড অফ মানি, দিস ইজ দ্য রিয়ালিটি। মানে যেগুলো লোক পয়সা আছে তারা এটা নর্মালি অ্যাপ্লাই করতেছে না, দ্যাটস দ্য রিয়ালিটি। সো দ্য পার্সন ইজ এ ক্যাশ 22 সিচুয়েশন ওয়ে যেগুলো লোক তারা পরীক্ষা করতেছে, দে ক্যান অ্যাফোর্ড টু ডু দ্যাট, এন্ড দেয়ারফোর ওয়েন দে গেট রিজেক্টেড দে গেট ইন ট্রাবল, এন্ড দ্যাটস ইউ নো অলওয়েজ obviously benefit. Let's take one more call and we'll come back. My next caller, assalamu alaikum. কিভাবে ওরা সবকিছু দেখছে যে, তারপরে বলতেছে না আমরা কোনো কনসিডারেশন করবো না, তবে আমাকে আমরা রিমুভাল ডিরেকশন দিব। তো এই ক্ষেত্রে আমি কিছু করতে পারতেছি না, আমার প্রাইভেট পলিসিটা ছিল যে লার্জ অ্যামাউন্ট অফ মানি আমি অলরেডি ইউনিভার্সিটিতে পেমেন্ট দিচ্ছি আমার এন্ট্রির জন্য, আমার ভ্যালিড ভিসা ছিল, তারপরেও আমাকে নিয়ে আসছে, এখন আমি ইনজাস্টিসলি এখন চলে যাচ্ছি, আমি ফাইট করতে পারতেছি না। শুধু সেটা না, আমার গত পরশুদিন আমার একটা ফ্যানকে ধরছে, ওয়ার্ক পারমিট আছে, রিসেন্টলি এমএসসির জন্য ও ভিসাও বাড়াইছে, কিন্তু তারপরে ওরা পাঠিয়ে দিচ্ছে যে তুমি 10 আওয়ার্স এক্সট্রা কাজ করছো, ওরা ওখানে খবর নিয়ে দেখছে আর কি ফিল্টারে। এভাবে করে ইনজাস্টিসলি সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে বা ধরতেছে, কিন্তু আমার কোয়েশ্চেন হচ্ছে ভাই আমার নিজের সমস্যা না, কিন্তু ওরা ইকোনমিক্যাল ক্রাইসিসে পড়ছে, মিলিয়ন অফ স্টুডেন্টকে ওরা ভিসা দিচ্ছে উইদাউট জাস্টিফিকেশন, ওরা আইডেন্টিফাই করে নাই যে রিয়েল স্টুডেন্ট কারা। আপনারা হয়তো দোষ দিচ্ছেন যে কলেজের সমস্যা বা ছাত্রদের সমস্যা, কিন্তু এদেরকে অনুমতি দিতে কারা, যে কলেজ গুলাকে স্টুডেন্ট আনার জন্য রাইট দিতে কারা? আপনার এই কথা বলার ফোরামটা কোন জায়গায়?
এই কথা বলা ফোরামটা হাইকোর্টে জুডিশিয়াল রিভিউ করলে, আপনি যদি আমার এই অনুষ্ঠানে চার দিন কথা বলেন, অন্য জায়গায় যা চার মাস চিৎকার করেন, কিচ্ছু হবে না। কিন্তু সে তো এখন ডিটেনশন সেন্টারে, আমি তো বুঝি আপনার মতো একজন লোকের এগিয়ে সেই কথাগুলো বলতে হবে। আমি কথা বারবার বলছি, আপনার সাথে আমি 100% একমত, আপনার দুঃখের সাথে আমি সমবেথী, তার অর্থ এই না যে আপনাকে লিগ্যাল রেমেডি দিতে পারবো। আপনার মতো যারাই আছেন একজনের এই কথাটা বলতে হবে। 2007 সালে টনেব্রিয়া সাহেব ন্যাশনাল পলিসি হিসেবে বলেছে কি এডুকেশন একটা industry. Thank you very much. This is a very hot topic. Let's come back and discuss it very shortly. Let's go for a small break, and in that break time, please feel free to watch the football, but do come back. Assalamu alaikum.